প্রকৃতি শুধু দিতেই পারে, আর আমরা শুধু নিতেই পারি। প্রকৃতি কখনো কাউকে খালি হাতে ফিরায় না। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ নিয়ে আসলাম ছোট্ট আরেকটা ভিডিও। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। প্রকৃতি কখনো তাড়াহুড়ো করে না, তবুও সব কিছু সম্পূর্ণ হয়। নীল আকাশ, সবুজ গাছ, তার মুগ্ধ বাতাস, এটাই প্রকৃতি ভালোবাসা। প্রকৃতিতে প্রতিটা কোণই এক অসাধারণ শিল্পকর্ম। আমাদের এই দেশ সুজলা সুফলা সবুজে ভরা। প্রকৃতির সৌন্দর্য এক অপরূপ স্থান। প্রকৃতি নিজেকে রানীর মতো সাজিয়ে তোলে তার সবুজ সমারোহ দিয়ে। আর এই সৌন্দর্যের চিত্র সবচেয়ে মনোমুগ্ধকর দেখা যায় গ্রাম বাংলায়। গ্রাম বাংলার সবুজে ঘেরা দৃশ্যগুলো প্রকৃতি প্রেমীদের হৃদয়ে বিশেষ স্থান অধিকার করে, যেখানে সবুজের ছোঁয়া আমাদের আত্মাকে শান্তি দেয়। এখনও প্রকৃতির কোলে হারিয়ে যেতে মন চায়, যা আপনার অনুভূতিগুলোকে সুন্দরভাবে প্রকাশ করতে সহায়ক করে। প্রকৃতির এই অনন্য সৌন্দর্যকে সম্মান জানাই। আমাদের গ্রাম বাংলার সৌন্দর্য ভাষায় প্রকাশ করা অসম্ভব। সবুজ মাঠ, ঘাট, বিল, পাহাড়, ঝর্ণা, নদী এসব সুন্দরেরই আরেক নাম। যদি কখনো বেশি মন খারাপ হয়, তাহলে মন ভালো করার জন্য বিশাল সমুদ্রকূলে যেতে হবে না। কোনো এক সবুজে ঘেরা প্রকৃতির কাছে গিয়ে একা একা বসে থাকো কিছুক্ষণ, দেখবে সবুজ প্রকৃতি এক নিমিষেই তোমার মনকে ভালো করে দিবে। সব কিছু ভুলে থাকার জন্য মানুষ নেশা করে, কত অ্যালকোহল ড্রিঙ্কস দিয়ে, আর আমি নেশা করি আমার মাতৃভূমির এই সবুজ প্রকৃতি দিয়ে। সবুজ প্রকৃতি মানে মনের শান্তি। তখন প্রকৃতির মাঝে একটুখানি সময় কাটালে যেন আত্মা নতুন করে বাঁচতে শেখায়। প্রাণের স্পন্দন যখন ক্লান্তি ঘিরে ধরে, তখন প্রকৃতিতে যাও, একটু সময় কাটাও, মন ঠিক হয়ে যাবে। গাছপালা, নদী আর সবুজ মাঠ এগুলো শুধু প্রকৃতির অংশ নয়, এরা ভালোবাসতে জানে, প্রশান্তি দিতে জানে। এত সুন্দর করে আমার বিধাতা এই সবুজ প্রকৃতি তৈরি করেছেন। পৃথিবীর সব রং তুলি দিয়ে হয়তো কেউ আমার মাতৃভূমির এই সবুজ প্রকৃতির সৌন্দর্য তুলে ধরতে পারবে না। ছোটবেলার গ্রামের স্মৃতিতে আছে বন্ধুদের সাথে বিকেল গড়িয়ে সন্ধ্যা পর্যন্ত খেলাধুলা করা, গরমের ছুটিতে আমবাগানে বা পুকুরে সাঁতার কাটা এবং গ্রামের মেলায় নাগরদোলা চড়া। এছাড়াও পরিবারের সাথে মিলেমিশে রান্না করা এবং আড্ডা দেওয়াও ছিল অনেক আনন্দের স্মৃতি। আধুনিক শহরের যান্ত্রিক জীবন থেকে ছুটি নিয়ে অনেকেই এখনও গ্রামের স্মৃতি হাতড়ে বেড়ান। গ্রামের খোলা মাঠে দৌড়ানো, গাছের তলায় বসে গল্প করা বা শস্য ক্ষেতের মধ্যে দিয়ে হেঁটে যাওয়া, তখনগুলোর স্মৃতি এখনও মনে পড়ে। সেদিন কি আর ফিরে আসবে? কখনই আর সেই শৈশব ফিরে আসবে না। কখনো আর আগের মতন শীতের সকালে শিশির ভেজা ঘাসের উপরে হাঁটতে পারবো না, কারণ আমাদের জীবনটা এখন যান্ত্রিকময় হয়ে গেছে। ছোটবেলাটা প্রত্যেকটা মানুষের জীবনে আনন্দময় হয়ে থাকে। ছোটবেলার সেই দিনগুলো যেন একটা জীবন্ত চিত্রগুলি জীবনের স্মৃতির পাতায় অ্যালবাম হয়ে আমার পিছনে হেঁটে বেড়ায় সর্বক্ষণ। আমাকে মাঝে মাঝে টেনে হিঁচড়ে নিয়ে যায় সেই মাটির আঁকাবাঁকা মেঠো পথ, মটরশুঁটির লতায় হলুদ সরিষা ফুলের ক্ষেত, মাছ, গ্রামের ছোট ছোট নালার দিঘির জল, শাপলা ফোটা ঝিলের ধারে, আম গাছের তলায়, জাম গাছের মগডালে, শীতের সকালে কুয়াশা চাদরে মোড়া খেজুর গাছের তলে, মাটির কলসে ভরা সেই টাটকা স্বাদের রসের কাছে।
দক্ষিণের খোলা জানালা, সারি সারি সুপারি গাছের সাথে মায়ের নষ্ট হয়ে যাওয়া আঁচলের টুকরা দিয়ে বাঁধানো দোলনা, টলমল পুকুরের পানি আমাকে আজও হাতছানি দিয়ে জাগ্রত করে। ছোটবেলায় গ্রামের মাটির ঘর, বাঁশের বেড়া, বাঁধা চাল, ঘন সেই সবুজ প্রকৃতির দৃশ্য শ্বাস নিঃশ্বাস নিয়ে বড় হয়েছি। এখনকার গ্রামের ইটপাথরের জীবন যখনই হাঁপিয়ে উঠি, বুকের ভিতরে জমানো হতাশাটা যখন বাতাসে ভাসিয়ে দিই, চোখ বন্ধ করে আরামদায়ক খাটের শরীরটা হেলিয়ে নিদ্রায় দেই, তখন আমার চোখের সামনে খেলা করে শস্য শ্যামল সবুজ খোলা মাঠ, নীল আকাশের মুক্ত তারা, সোনালি ধানের শীষ। আমি যেন শৈশবের আগের মতোই শুনতে পাই রাখালের সেই মধুমাখা বাঁশির সুর, মাঝির দর্দি কণ্ঠের ভাটিয়ালি গান। আমি শৈশবের জীবনকে যতই পথের বাঁকে পিছনে ফেলে আসছি, বর্তমানে গ্রামের জীবনের সাথে খাপ মিলাতে চাই, ততই ফিরে যাই আমার শৈশবের শিকড়ে। আমার ফেলে আসা শৈশব কৈশোরের দিনগুলো আমাকে তাড়িত করে মৌলিক জীবনের পথে। আমি ভুলে যাই মেঠো পথ, সতেজ বাতাস, পাখির গান, ফুলে ফুলে প্রজাপতির নাচ। শৈশবের প্রতিটি মুহূর্ত যেখানে এক একটা মূল্যবান শোপিস। ধান ক্ষেতের সবুজ সমুদ্র দুলছে হাওয়ায়, ধানের দুলুনি বাতাসে নয়, বাঙালির হৃদয়ে সুর তোলে। যেখানে ধান জন্মায় সেখানে ভালোবাসাও জন্ম নেয়, মাটির সঙ্গে, ঘামের সঙ্গে, জীবনের সঙ্গে। যে মাটিতে ধান ফলে সে মাটি শুধু ভূমি নয়, সে মায়ের মতো। কৃষকের ঘামে ভেজা প্রতিটি ধানের শীষে লুকিয়ে থাকে এক নিঃশব্দ সংগ্রামের গল্প। ধানের মাঠে দাঁড়িয়ে চোখ বন্ধ করলে মন হারিয়ে যায় এক সহজ সাদামাটা জীবনে। সোনালি ধানের হাসি মানি বাংলার মানুষের আত্মার রোধালো সকাল। শীতের কুয়াশা, রৌদ্র আর পাকা ধানের গন্ধ, এই মিলিয়েই বাংলার প্রাণ। এক মুঠো ধানের পিছনে লুকিয়ে থাকে একজন কৃষকের বছরের পর বছর ধরে জমে থাকা ঘাম। যে মাটিতে ধান ফলে সেই মাটি শুধু মাটিই নয়, সেটা মায়ের মতো আমাদের বাঁচিয়ে রাখে। ধান যখন পাকতে শুরু করে তখন মাঠে শুধুই সোনার রং খেলে যায়, সে দৃশ্য আর মন ছুঁয়ে যায়। ধানের শীষে যখন বাতাস লাগে তখন সেটা শুধু শব্দ না, সেটা আমাদের সংস্কৃতির সুর। ধান কাটা শুধু একটি কাজ নয়, এটা আনন্দ, কষ্ট, অপেক্ষার, প্রাপ্তির মিলিত এক অনুভব। ধানের গন্ধই লুকিয়ে থাকে বাংলার প্রকৃতি, সংস্কৃতি আর আত্মার পরিচয়। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।